এই ডিভাইসটি আপনি আপনার ইনকিউবেটর অথবা যেকোনো জায়গায় যেখানে আপনার আর্দ্রতা কমানোর প্রয়োজন রয়েছে, সেখানে যদি আপনি রাখেন, এটা অন করে রাখেন, তাহলে এই ডিভাইসটি বাতাস হতে জলীয় বাষ্পটা শোষণ করে নিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়েলকাম টু মাই শখের খামার। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা ডিম ফোটানোর ইনকিউবেটর ব্যবহার করেন, তাদের জন্য অতি অত্যাবশ্যকীয় একটা ডিভাইস। আমাদের দেশের বাজারে পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা বাড়ানোর মেশিন পাওয়া যায়, অর্থাৎ হিউমিডিফায়ার পাওয়া যায়। বাট আর্দ্রতা কমানোর জন্য যে মেশিনটি সেটা পাওয়া যায় না, যেটাকে ইংরেজিতে ডিহিউমিডিফায়ার বলে। তো আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আর্দ্রতা কমানোর একটা যন্ত্র, ডিহিউমিডিফায়ার। বর্তমানে বাংলাদেশে বর্ষাকাল চলতেছে। এই বর্ষার সময় স্বাভাবিকভাবেই বৃষ্টিপাতের কারণে ইনকিউবেটরে আর্দ্রতা অত্যাধিক বেড়ে যায়। আর আর্দ্রতা বেড়ে গেলেই আমাদের হ্যাচিং রেটে মারাত্মকভাবে একটা নেগেটিভ প্রভাব পড়ে। এছাড়াও যারা পাখি লালন পালন করেন কিংবা কবুতরের খামার রয়েছে, তাদেরও কিন্তু এই ডিভাইসটি অত্যন্ত প্রয়োজনীয় একটা ডিভাইস। কারণ তাদেরও হ্যাচিং রেটে এই সময়ে অতিরিক্ত আর্দ্রতার কারণে বড় নেগেটিভ প্রভাব পড়ে। ডিম ঠিকমতো হ্যাচ হয় না, হ্যাচিং রেট অত্যন্ত কমে যায়। এই ডিভাইসটি আপনি আপনার ইনকিউবেটর অথবা যেকোনো জায়গায় যেখানে আপনার আর্দ্রতা কমানোর প্রয়োজন রয়েছে, সেখানে যদি আপনি রাখেন, এটা অন করে রাখেন, তাহলে এই ডিভাইসটি বাতাস হতে জলীয় বাষ্পটা শোষণ করে নিবে। বাতাস থেকে এই ডিভাইসটি যখন জলীয় বাষ্পটাকে সাক করে পানিতে রূপান্তর করবে, তখন এই ট্যাঙ্কটাতে জমবে। আর এই ট্যাঙ্কটার ক্যাপাসিটি হচ্ছে ১ লিটার। এরপরে হচ্ছে এই ট্যাঙ্কটা জাস্ট টান দিয়ে খুলে পানিটা ফেলে দিয়ে আবার এখানে লাগিয়ে অন করে দিলেই আবার এটা কাজ শুরু করে দিবে। ডিভাইসটিতে দেখেন ৩ টা বাটন রয়েছে। এটা হচ্ছে অন অফ এর জন্য, আর এটা হচ্ছে লাইট। অর্থাৎ এই লাইট বাটনটি টিপ দিলে এটার মধ্যে লাইট জ্বলবে। লাইটের কালার কিন্তু আবার চেঞ্জ হয়। যতবার টিপ দিবেন ততবারই লাইটের কালারটা চেঞ্জ হবে। এছাড়াও এখানে আরেকটা বাটন রয়েছে। এটা হচ্ছে স্লিপিং মোডের। ডিভাইসটির এই উপরের অংশে নেটের মতো জাল রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও পেছনের অংশেও রয়েছে। তো এই অংশ দিয়েই আসলে এটা বাতাসটাকে ভেতরে টেনে নেয়। আর বাতাসের সাথে যে জলীয় বাষ্পটা রয়েছে সেটা ফিল্টার করে পানিতে রূপান্তর করে। আমি যদি ডিভাইসটা একটু খুলে আপনাদের দেখাই পিছনের ঢাকনাটা, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। এই ডিভাইসটা কয়েক মিনিট ধরে চলছে। দেখতে পাচ্ছেন এখানে বিন্দু, বিন্দু পানি অলরেডি জমে গেছে। অর্থাৎ বাতাস থেকে সে জলীয় বাষ্পটাকে এখানে পানিতে পরিণত করতেছে। আর এখান থেকেই ফোঁটা, ফোঁটা পড়ে নিচে এই ট্যাঙ্কে জমা হয়ে যায়। এই ডিভাইসটি কিন্তু সম্পূর্ণ ডিসি ভোল্টে চলে। এখানে দেখতে পাচ্ছেন ডিসি ইন লেখাই আছে। তো কাজেই এটাতে বিদ্যুৎ খরচের বিশেষ কোনো ভয় নাই। এটা খুবই কম বিদ্যুৎ খরচে পরিচালিত হয়। এটা হচ্ছে এটার প্যাকেজিং এর কার্টুন। তো কার্টুনটাও কিন্তু খুব চমৎকার। তো আমি যদি একটু খুলে আপনাদের দেখাই। ডিভাইসটি এভাবে কার্টুনবদ্ধ অবস্থায় আপনারা হাতে পাবেন। তো এটাকে জাস্ট এটা থেকে বের করলে এইখানে দেখবেন যে টেপ মারা আছে। এই টেপটা একটু উঠাতে হবে। উঠিয়ে ফেলে দিতে পারেন। যেহেতু এই ডিভাইসটা নতুন, আমি এই টেপটা ফেলে দিচ্ছি না, উঠিয়ে জাস্ট আপনাদের দেখাচ্ছি। এরপরে হচ্ছে এই ট্যাঙ্কটা এভাবে টান দিলেই খুলে আসবে। তো এটাকে এখানে রাখি। এই কাগজে মোড়ানো এটা হচ্ছে এই ডিভাইসটার পাওয়ার কর্ড বা অ্যাডাপ্টার, যেটাই বলি আমরা। জাস্ট এটা বের করে নিয়ে আবার এটাকে জাস্ট যেইভাবে ছিল সেইভাবে ডিভাইসের সাথে রেখে দিব। খুব ইজি একটা বিষয়। এভাবে জাস্ট ঢুকিয়ে দিলে হবে। এখন যদি আমরা এখানে এই পাওয়ার কর্ডটা দিয়ে জাস্ট বিদ্যুতে প্লাগ ইন করি এবং অন অফ এর সুইচটা অন করে দেই, তাহলেই কিন্তু এই ডিভাইসটা সচল হয়ে যাবে। আপনারা যারা আর্দ্রতা কমানোর জন্য ডিহিউমিডিফায়ার খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে শখের খামার অ্যাগ্রো প্রজেক্ট, নবীনগর সাভার, ঢাকা। আপনারা সশরীরে আমাদের অফিসে এসেও এই ডিভাইসটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারগুলোতে কল করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে। এছাড়াও আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.shokherkhamar.com.bd। তো এই আর্দ্রতা কমানোর ডিভাইসটির পাশাপাশি আমাদের কাছে আর্দ্রতা বাড়ানোর জন্য, অর্থাৎ হিউমিডিফায়ারেরও বিভিন্ন আধুনিক ভার্সনগুলো রয়েছে। আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করে নিতে পারেন।
ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।